Hello and welcome back to another very necessary video. I'm telling necessary because it's really necessary. We will see the air conditioner, which is conditioning your air and basically it makes your room hot. That means এটা হচ্ছে room heater. এই room heaterটা Camel branded. This is a very prominent brand in China. You can search in Google and you will see all the necessary steps how you use it. But এটা ইউজ করার খুব সহজ উপায় হচ্ছে ইটস জাস্ট লাইক ইউর এসি। আপনার রুমের ঠিক এসির মতো এটা। ইউ ক্যান সেট দিস লাইক দিস ওয়ে বিসাইডস ইউর এসি অন জাস্ট পাশাপাশি এসির পাশাপাশি অথবা নিচে উপরে করে রাখলে খুবই সুন্দর লাগবে রুমের সাথে। আই এম অলসো ইউজিং দ্যাট অ্যান্ড এটা নিয়ে অনেকে কনসার্ন থাকে যে এটা আসলে কেমন ইলেকট্রিসিটি কনজিউম করবে। ইলেকট্রিসিটি কনজিউমের ব্যাপারে যখন আসে ইউ জাস্ট কাম ক্লোজার। এটা হচ্ছে 220 ভোল্ট and 2000 watt. So 220 volt and 2000 watt means কি সেটা আমার খুব ভালো করে জানা নেই, বাট আপনি গুগল সার্চ দিয়ে দেখলে বুঝতে পারবেন হয়তো একটা লাইট অথবা একটা ফ্যান অথবা এই জাতীয় কোনো কিছুর পাশাপাশি এটা ইউজ করা যায়, মানে একই টাইপের ভোল্টে। এবং এটা হচ্ছে এসির মতো ফ্যাসিলিটিস আপনি পাবেন। ইউ ক্যান কন্ট্রোল দিস এয়ার কন্ডিশনার বাই দিস রিমোট, অর্থাৎ রিমোট কন্ট্রোল সিস্টেম। এই রিমোট কন্ট্রোল সিস্টেম এটা অনেকটা এসির মতো। এটা টেম্পারেচার গুলো আপনি সেট করে দিতে পারবেন, কোন টেম্পারেচার বা কতটুকু আপনার রুমের জন্য প্রয়োজন এবং সেই টেম্পারেচারে আপনার রুমটাকে রাখবে। অর্থাৎ এটা ম্যানুয়াল রুম হিটারের মতো না। অনেকে আমরা যারা রুম হিটার আগে ইউজ করেছি তখন দেখা যায় যে কিছু সময় রুম হিটার ইউজ করার পর এই রুম হিটারটাকে অফ করা লাগতো বিকজ অফ over temperature. Like we generally prefer 20 degrees centigrade, 20 to 25. তো দেখা যায় যে যখন রুম হিটারটা রানিং থাকে দেখা যায় যে সেন্টিগ্রেড এমন হয়ে যেতে পারে যে ওভার 30 হয়ে গেল, ইটস অ্যারাউন্ড 30 হয়ে গেল। তো ওইটা অনেকের জন্য কমফোর্টেবল না। অন দ্য কন্ট্রি এইখানে আমরা ইউজ করতে পারি যে টেম্পারেচারটা সেট করে দিতে পারি এবং যেহেতু এটা ক্যামেল ব্র্যান্ডেড। ও ওয়ান মোর থিং, এটায় আমরা ওয়ারেন্টি পাচ্ছি 6 মান্থস, অর্থাৎ 6 মান্থসের ওয়ারেন্টি পাচ্ছি, যেটা ক্যামেল ব্র্যান্ড থেকে আমরা পাচ্ছি। এবং আমাদের 4 আউটলেট, অর্থাৎ আমাদের 4টা আউটলেটের ভিতরে যে কোনো আউটলেট থেকে যদি আপনি পারচেস করেন আমরা আরো 6 মান্থস এক্সট্রা অ্যাড করে আপনাকে টোটাল 1 ইয়ারের একটা ওয়ারেন্টি সার্ভিস দেবো। অর্থাৎ উইদিন 1 ইয়ার আপনার কোনো প্রোডাক্টের প্রবলেম হলে জাস্ট আপনি চলে আসবেন, ইনস্ট্যান্ট আপনাকে চেঞ্জ, অথবা প্রোডাক্ট স্টোরে না থাকলে জাস্ট 1 to 2 ওয়ার্কিং ডেজের ভিতরে আমরা এটাকে আপনার অন্য একটা প্রোডাক্ট আপনাকে দিয়ে দিব। তো এই ছিল আজকের স্পেশাল ভিডিও অ্যান্ড দ্যাট ইজ রিয়েলি স্পেশাল। বেসিক্যালি আমরা ঢাকাতে যারা থাকি দেখা যায় যে ঢাকার টেম্পারেচারটা একটু মানে কমফোর্টেবল থাকে কনসিডারিং দ্য আউটসাইড ঢাকা, অর্থাৎ আমাদের বাইরের যে সিটিগুলো আছে। তো ওই সিটিতে অনেকের হয়তোবা এখন এই রুম টেম্পারেচারটা খুবই নেসেসারি, যেটা আমরা অনেক সময় ফিল করতে পারি না। তো এই জন্য আমি একটা রিকোয়েস্ট করতে চাই আপনাদেরকে, এটা হচ্ছে আপনারা আপনাদের টাইম লাইনে এই ভিডিওটা শেয়ার করে দিবেন। যদি আপনার পারচেস করার প্রয়োজন না হয়, এমন হতে পারে আপনার ফ্রেন্ডস অথবা ফ্যামিলি পারচেস করা লাগতে পারে। এবং প্রোডাক্টটায় আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি। জেনারেলি মার্কেট প্রাইস যদি অ্যাজিউম করি সেটা হচ্ছে 7000 to 7500, এরকম মার্কেট প্রাইস আপস অ্যান্ড ডাউন করে। বাট আমাদের ডিসকাউন্ট প্রাইসটা সবসময় আমরা টেক্সটে দিয়ে থাকি। সো ইউ ক্যান জাস্ট সি দ্য টেক্সট দেখলে আপনি বুঝে ফেলবেন যে প্রোডাক্টটা কোন প্রাইসে আমরা আপনাকে রানিং অফার করতেছি। বাট আই এম প্রিটি শিওর দ্যাট ইউ উইল উইন দ্য ডিল। যদি আপনি এটা পারচেস করেন ডেফিনেটলি উইন করবেন, বিকজ এটা আপনাকে কমফোর্ট যেমন ভাবে দিবে সেরকম একটা প্রিমিয়াম ফিল দিবে। লাইক it looks like mini AC, একটা প্রিমিয়াম ফিল এখানে পাবেন। সো থ্যাংক ইউ সো মাচ, উইল সি ইউ অ্যানাদার নেসেসারি ভিডিও। টেক কেয়ার।